শিলং শহর থেকে যখন গাড়ি ছাড়ে তখনই শুরু হয় পাহাড়ের কোলে কোলে আঁকাবাঁকা পথের এক অপরূপ ভ্রমণ। শিলংয়ের এই মৃদু ঠান্ডা হাওয়া, চারপাশে ঘন সবুজ গাছপালা, আর মাঝে মাঝে চোখে পড়া ছোট ছোট ঝর্ণা এক অনির্বচনীয় অভিজ্ঞতা দেয়। চলন্ত গাড়ির জানলা দিয়ে দেখা যায় ঘন পাইন ও দেবদারু গাছের সারি, যেগুলো কখনো কুয়াশার চাদরে ঢাকা থাকে। মাঝে মাঝে পাহাড়ের নিচ দিয়ে মেঘ ভেসে আসে, মনে হয় যেন স্বর্গে ছুঁয়ে যাচ্ছে। নুংপোর কাছ থেকে জোরাবাট পর্যন্ত রাস্তার দুপাশে রয়েছে গভীর উপত্যকা ও হালকা ঢেউ খেলানো পাহাড়ের সারি। জলধারাগুলো পাথরের গায়ে গিয়ে ধাক্কা খায় আর এক অনন্য সুর তৈরি করে। খাসি পায়ের গা বেয়ে চলার সময় দেখা যায় নানা প্রজাতির গাছ, পুনফল ও মাঝে মাঝে স্থানীয় খাসি জনজাতির ছোট ছোট গ্রাম। তাদের বাঁশের তৈরি বাড়ি, পাহাড়ের ঢালে চাষ করা ধান ক্ষেত এবং শিশুরা রাস্তায় পাশে হাত নাড়ে, এমন দৃশ্য হৃদয় ছুঁয়ে যায়। হাফলং পৌঁছানোর আগেও আরও মনোমুগ্ধকর দৃশ্য চোখে পড়ে। দূরে পাহাড়ের গায়ে বসে থাকা মেঘ, নিচ দিয়ে বয়ে চলা নদী, আর ধাপে ধাপে চাষ করা চা বাগান। হাফলং শহরটি নিজেই এক হিল স্টেশনের রূপে পাহাড় ও হ্রদ মিলিয়ে এক অপরূপ সৌন্দর্যের আবাস। হাফলং থেকে শিলচরের রাস্তায় যেন এক নতুন অভিজ্ঞতা। ছোট ছোট নদী, উঁচু নিচু বনভূমি, বাঁশঝাড়, সব মিলিয়ে যেন প্রকৃতির আঁকায় এক জীবন্ত ছবি। বারে বারে পাহাড়টি আঁকাবাঁকা পথে মেঘে ঢেকে যায়, মনে হয় যেন মেঘের রাজ্যে চলেছি। চেরাপুঞ্জি ও মৌসিনরামের কাছাকাছি অঞ্চলে মাঝে মাঝে দেখা যায় ঝর্ণার প্রবল ধারার জল পড়ছে, যা গাড়ি থেকে দেখলেই শিহরণ জাগায়। শেষে যখন শিলচর শহরের দিকে প্রবেশ করা যায়, তখন সমতল ভূমিতে এসে মন এক ধরনের প্রশান্তি অনুভব করে, কিন্তু পিছনে ফেলে আসা সেই পাহাড়ি সৌন্দর্য দীর্ঘদিন মনকে ছুঁয়ে থাকে। কিছুদিন পূর্বে মহাসমারোহে শিলচর নূতন মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, এই সম্বন্ধে আমরা সকলেই অবগত আছি। এই সম্বন্ধে অনেক কিছুই আগের ভিডিওতে দেখানো হয়েছে। তাই ওইখানে যেতে যেতে কিছু কিছু যা মনে পড়ছিল, গাড়িতে মাঝে মাঝে ঢিমুনি আসছিল, আবার মাঝে মাঝে অনেক স্মৃতি ফিরে আসছিল। এই স্মৃতির পটে একটা কবিতা বারবার ভেসে উঠছে। শিলং পাহাড়ে ঘুম ভাঙ্গে ভোরে, মেঘ ছুঁয়ে যায় দিগন্ত চৌহাদির ভোরে। শীতল হাওয়ায় গান গায়ে পাখি, সবুজ বন ছায়া হৃদয় যেন আঁকি আঁকি। ঝর্ণার জল, খর খর সুর, মেঘালয়ে বুক চিরে চলে পথ দূর দূর। পাইন গাছ আর ফুলে ফুলে হাসি, প্রকৃতি যেন
হলে তার ভুবনের খাতাকমাসি। পথ যতই এগিয়ে চলে নতুন দৃশ্য চোখে ঝরে চলে। মাওলিং লংয়ের রূপ লুকায় কুয়াশা, পাহাড়ে পাহাড়ে বাজে সৃষ্টির ভাষা। চেরাপুঞ্জি ছুঁয়ে আমরা নামি নিচে, নদী পাহাড়ে সুর বাজে নিচে। জঙ্গল পেরিয়ে টানের ঝুলন্ত সেতু, রোমাঞ্চ যেন হৃদয়ে এক চিরন্তন সেতু। নেমে আসি আসাম ভূমে, পাহাড় ছাড়ে ধীরে সমতল চলে ঝোঁকে। বারাক নদী পাশে বয়ে যায়, সবুজ শস্য খেতে বাতাস খেলা। শিলচরের পথে এসে থামে, কাছাড়ের মাটি যেন আপন লোকগানে বাজে এখানকার। নূতন ইতিহাসে জেগে ওঠে মনোবান। বারবার মনে হচ্ছিল এই উদ্ধৃতিগুলির কথা, সেইটা আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা